Happy birthday. Happy birthday. Happy birthday to you. हे गाइस गुड मर्निंग एंड वेलकम बैक आ न्यू ब्लॉग। तो आजकेर এই ভিডিওটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আজকে হলো সৌরভের বার্থডে আর আজকের দিনটা আমি পুরোটা যা যা করব যা যা ভাবে সেলিব্রেট করব সব কিছু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। আজ হলো 10 তারিখ আর এখন বাজে 6:45। তো আমি পুরো রেডি হয়ে গেছি। আমার কাঁধে দেখতেই পাচ্ছ ব্যাগ আছে, কেকটা নেব। আমার বাড়িতে একটা কেক আছে, সেটা নিয়ে আমি এখন সৌরভদের বাড়িতে যাব, কারণ 12টার সময় গিয়ে ওকে সারপ্রাইজ দিয়ে কেক কাটা সম্ভব ছিল না। তাই জন্য আমরা প্ল্যানিং করেছি যে সকালবেলাটাই করব, মানে ওর ঘুম থেকে ওঠার আগে গিয়ে কেক কাটবো অ্যান্ড ওকে সারপ্রাইজ দেবো। ওর এই সম্পর্কে তো কোনো আইডিয়া নেই। এখন আমি এবার কেকটা নিয়ে নেব অ্যান্ড ওদের বাড়িতে যাব। আমার ওর বাড়িতে যেতে 15 মিনিট মতন লাগবে। টোটো করেই আমি যাবো, এত সকালে পাবো কিনা সন্দেহ আছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাট তার আগে তোমরা দেখে নাও আমার এই ব্যাগে কী আছে, মানে আমি গিফটটা কী করে প্যাকিং করেছি কালকে রাতে। কেক নিয়ে নিয়েছি, এবার যাবো। এখানে সচিন আর শ্রেয়াও, মানে সৌরভের ভাই বোন, ওরাও ওয়েট করছে। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমি সৌরভদের বাড়ির সামনে এখন আছি, এবার ভেতরে ঢুকবো। তো চলো। পাচ্ছ এখানে আমাদের গিফট রেডি আছে আর এই যে কেক অ্যান্ড শাশিটা দেখিয়ে দে, শাশি ওর হাতে আছে। তো এবার আমরা যাবো ভেতরে, চল। Happy birthday to you. Happy birthday to you. अरे बहुत किसो তো এটা হলো তোমাদের জন্য, নাও নাও খেয়ে নাও তাড়াতাড়ি, আরো অনেক কিছু দেখার আছে। তো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার যে গিফটটা আছে সেটা দেবো। তো চলো, গিফটের ভেতরে কী কী আছে তোমরা তো সবই জানো, তোমাদের তো সব কিছুই জানিয়ে দিয়েছি। অ্যান্ড এবার ওকে দেখাবো, ওকে দেবো গিফটটা। তো চলো। ভালো করে বল। থ্যাংক ইউ। এসএমএস করে পাঠাচ্ছি। থ্যাংক ইউ।
এটা বড় ছিল পেটে। এই সচিন এখানটা পাঞ্জাবিটা পরে দেখ, আমি জানি না তো ঠিক হচ্ছে কিনা। আমি এখন বাসি অবস্থা। হ্যাঁ ওই অবস্থায় পড়বি। গিফটগুলো খুলে দেখ, কোনো একটা নেই না। তো আমার দেওয়া পাঞ্জাবির সাথে এটা কি? তো এবার বাকি গিফটগুলো খুলে দেখ। এই হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেছে, ওই কেকটা তোকে মুনা দিয়েছে। থ্যাংক ইউ মুনা। তো সৌরভের চান হয়ে গেছে, অ্যাড দিচ্ছে যেন। তো এখন কচুরি আনা হয়েছে আর আমরা এখন কচুরি খাবো। ওই যে আমাদের বার্থডে বয় ওখানে শুয়ে আছে, বিছানার একই অবস্থা, বিছানার অবস্থাটা দেখো। এই যে ও এখন সচিন এখানে ঢালছে তরকারিটা। তো এখন আমরা ব্রেকফাস্ট করব। চলো খেয়ে নিই আমরা, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। খেয়ে দিয়ে আমরা এই নতুন জামাটাকে সেলাই করতে দিতে যাব, এটা আজকে পরবো। তো চলো খাওয়ার পর দেখা করছি। সো গাইজ আমরা এখন যাচ্ছি পুজো দিতে। উনি রেডি হয়ে আসছেন ওই যে পেছনে, আমি এগোচ্ছি। ধর। তো এখন আমরা যাচ্ছি, আমি এখন বাড়ি যাব, তোমাদের তো বললামই। তারপর ওই প্রথমে দোকানটায় যাবো সেলাই করতে, তারপর বাড়ি যাব অ্যান্ড তারপর স্নান করবো, করে তুলতে যাব। চলো দেখতে থাকো। তো ফাইনালি আমার জামা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি আর নতুন জামাও পরে নিয়েছি, পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছি। বাট এখন বৃষ্টি শুরু হয়েছে, ওই জন্য দাঁড়িয়ে গেছি। বৃষ্টিটা কমলে তারপরে যাব। এ দেখো বৃষ্টি হচ্ছে এখন, বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি অবস্থায় বেরালে জামা প্যান্টের অবস্থা খারাপ হয়ে যাবে। নতুন জামা প্যান্ট জল নোংরা লেগে যাবে, কাদা নোংরা লেগে যাবে। আর এখানে জলও জমে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো চলো যখন বেরাবো তখন তোমাদের সাথে কথা বলবো। তো গাইস সারাদিন এত বৃষ্টি হচ্ছিল, সৌরভ চলে গেছিলো আর আমিও খেলে শুয়ে পড়েছিলাম। আর এখনও নিতে এসছে, মানে আমাদের প্ল্যানিং হয়েছে পমিকে নিয়ে একটুখানি বাইরে বেরাবো। এখন সেখানে যাব, সৌরভ চলে এসছে আর পমিকে নিয়ে যাব। বৃষ্টি হচ্ছিল বলে আমি যাইনি, সৌরভকে আমি ওর বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ওর দুপুরবেলা যা লাঞ্চ হয়েছিল তো অনেক নিয়মকানুন আছে, সেগুলো করতে হয়। তো ওই জন্য আমি আর ভিডিও তুলতে পারিনি, মানে আমি যেতে পারিনি বৃষ্টির মধ্যে, ওকে আমি পাঠিয়ে দিয়েছিলাম। আমি ঘরেই খেয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ পমি এখানে বসে আছে আর তিনি এখানে রেডি গাড়ি নিয়ে। তো এবার ওকে নিয়ে যাব। ও বাবা হাঁচি করছে, চল। তো আমরা চলে এসেছি স্টেডিয়ামে আর পমিকে দেখা, এই যে পমি বসে আছে হাঁ করে দেখছে রাস্তার দিকে। আর এখানেও বৃষ্টি হচ্ছে, আমরা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি।
কি অবস্থা হবে যে সারাদিন বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে কপালটাই খারাপ। তো বৃষ্টিটা কমুক, তারপরে যদি হয় মানে জিনিসটা কমলে তারপরে যদি টাইম থাকে তাহলে তখন বেরাবো, মানে ওকে নিয়ে একটুখানি ঘুরবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন ফোনটা ঢুকিয়ে দিচ্ছি কারণ আমার ফোনটা ওয়াটারপ্রুফ নয়। তো চলো দেখতে থাকো। নিয়ে এবার বেরিয়ে যাবো। তো না, বৃষ্টি শুরু হয়নি, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি হচ্ছিল। তো চলো এবার ওকে ঘরে রেখে এবার সৌরভদের বাড়িতে যাবো। একবারে সৌরভদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো পমিকে বাড়িতে রেখে আমরা সোজা চলে যাচ্ছি পুজো দিতে, কারণ সকালবেলা তো পুজো দেওয়া আমাদের হয়নি। তো আমরা এখন পুজো দিতে চলে এসেছি শীতলা মন্দিরে। তো যে টাইমটা আমি আর সৌরভ টাইম স্পেন্ড করছিলাম পমিকে নিয়ে অ্যান্ড পুজো দিচ্ছিলাম, সেই টাইমে সৌচিন, গুড্ডু মানে ওর ভাই বোনরা ডেকোরেশন করছিল ওকে বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা সবাই মিলে প্ল্যানিং করে সৌরভকে বাইরে নিয়ে গেছিলাম যাতে ও কোনোভাবেই বুঝতে না পারে ওর জন্য আর একটা সারপ্রাইজ ওয়েট করছে। তো আমি এইমাত্র পুজো দিয়ে এলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এসে দেখছি এই যে এতটা হয়েছে, এখনও কমপ্লিট হয়নি সব কিছু। তো চলো কমপ্লিট করে তারপর তোমাদের সাথে কথা বলছি। যতটা পেরেছি সাজানোর চেষ্টা করেছি। আর এখানে একটা গেট তৈরি, ফুল দিয়ে গেট তৈরি করার চেষ্টা করেছি। এবার ওকে সৌরভকে নিয়ে আসবো অ্যান্ড কেক কাটবো। তো চলো দেখতে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ফোনে চার্জ ছিল না বলে পুরো আমি সব কিছু তুলতে পারিনি, তাও আমি সৌরভের ফোনটাই তুলেছি। ওর ফোনের ক্যামেরা অতটাও খাস না, তো তোমাদের ওইগুলোই মানে তোমরা ওইগুলোই দেখেছো। তো চলো, এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। জানি পুরো খাপছাড়া ব্লগ হয়েছে, মানে সব কিছু দেখাতে পারিনি, মানে সব কিছুতে ক্যামেরা একদম করে রাখতে পারিনি। যেমন হয়েছে তোমরা দেখে নিয়েছো আই থিঙ্ক। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এখনের জন্য বলে দে বাই।